সুধী ভিউয়ার্স, আজকে আমার স্বরচিত কবিতাটি ভূগর্ভের জল সংরক্ষণের কবিতা। তো শুরু করা যাক কবিতাটি। আমরা ব্যস্ত চালাই সংসার পাতি, ব্যস্ত চালাই দিন, আর দেশের বেলায় আমরা নীরব, একেবারে ক্ষীণ। বলবে হয়তো কি করব, দেশ ভাবার তো লোক আছে। আমি বলবো দেশ মাতাও আশা করে কিছু প্রত্যেক জনগণের কাছে, প্রত্যেক জনগণের কাছে। খবর রেখেছো দুধে ভাতে পুষ্ট, যে দেশের খেয়ে আজ তুমি বড়, সে দেশ আজ বড় সংকটে। ভূগর্ভস্থ জল হচ্ছে শুকিয়ে জড়ো, ভূগর্ভস্থ জল হচ্ছে শুকিয়ে জড়ো। আজ মহারাষ্ট্র, চেন্নাই, বেঙ্গালুরু, গুরুগ্রাম, মুম্বাই, দিল্লি হয়েছে রাজস্থান, হয়েছে রাজস্থান। দেশমাতার গর্ভের ধারিত জল তুলে মেতেছি ফোয়ারা খেলায়। আমরা কত বড় শয়তান, আমরা কত বড় শয়তান। ভূগর্ভের জল 60% শেষ করেছি বিগত 10 বছরে। এভাবে চললে বাকি জল শেষ আগামী 2 বছরে। আনো ভাই তুমি আইন কানুন, জাগাও জনচেতনা। প্রকৃতিকে যদি করো তিল তিল করে শেষ, একদিন তুমিও ছাড় পাবে না। সুজলা সুফলা শস্য শ্যামলা ধরিত্রী আজ কই, সব হাতছাড়া আজ আমরা পাতিয়েছি আধুনিকতার সাথে সই, আধুনিকতার সাথে সই। মনের খেয়ালে ইচ্ছা হলেই ওরাই বন জঙ্গল, গাছ কাটি কাটি নদীর কানা, প্রতি মুহূর্তে করি প্রকৃতির অমঙ্গল, প্রতি মুহূর্তে করি প্রকৃতির অমঙ্গল। মজা করে লাগায় আগুন বনে, পোড়াই জংলি গাছ। পৃথিবী আজ উষ্ণ যেতায় আমাদের নাচাই বাঁদর নাচ, আজ আমাদের নাচাই বাঁদর নাচ। এসি রুমে বাঁচবে তুমি, শত সহস্র জীবজন্তুর কি হবে? পাপের ফল খারা তোমার, সম্মুখ সমরে উঁচিয়ে রবে, সম্মুখ সমরে উঁচিয়ে রবে। রেহাই তুমি পাবে না মশাই, যা করার নয় করছো তাই। বন কেটে মাঠ করছো ফাঁকা, বিলাসিতার ঘর বানাই, আমরা বিলাসিতার ঘর বানাই। তাই তো আজকে ঝড় জল নেই, মেঘ করেছে পর। দেখি প্রকৃতির ক্ষতি করে তুমি কত, বাঁধো সুখের ঘর, বাঁধো সুখের ঘর। অকালে তোমার মৃত্যু হবে, সুখ পাবে না মনে। ধ্যান দাও ভাই গাছ লাগাতে, নজরদারি রাখো জঙ্গল বনে। ভালো করে মন দাও প্রকৃতির সনে। এখনো সময় আছে কিছু বাকি, লাগাও প্রতিট ভূমিতে গাছ। ভূগর্ভের বাকি জলটুকু বাঁচাতে শপথ করো আজ, শপথ করো আজ। দেশের হবে মঙ্গল, তবে আমরাও থাকবো সুখে। নইলে রে ভাই সুখ পাবে না, শোক নামবে বুকে, শোক নামবে বুকে। পুকুরের জল সংরক্ষণ করো, নদীতে গড়ো বাঁধ। বন সংরক্ষণে মনোযোগী হও, লাগিয়ে কাঁধে কাঁধ, লাগিয়ে কাঁধে কাঁধ। নীতি আয়োগ বলে ভারতের ইতিহাসে সংকটময় দিন এখন, তাই সময় থাকতে সাবধান হও, নইলে বিপদ যখন তখন, নইলে বিপদ যখন তখন। সংসারের মতো ধ্যান দাও দেশের প্রাকৃতিক সম্পদ রক্ষায়। এক বালতিতে যদি চান করা হয়, তবে বাথরুমে ঘন্টার পর ঘন্টা অযথা শাওয়ারে গিয়ে কেন দাঁড়ায়, অযথা শাওয়ারে গিয়ে কেন দাঁড়ায়? ভূগর্ভের 1 ফোঁটা জল একবার উঠলে যায় না সে আর ফিরে, যায় না সে আর ফিরে। তাই বিলাসী জীবন বাদ দাও এখন, থেকো না আধুনিকতা ঘিরে, আর থেকো না আধুনিকতা ঘিরে। ভূগর্ভের জলে ধুইও না কো গাড়ি, তাতে নদী পুকুরের জল নাও। শুধু পানীয় জলের খোরাক হিসাবে ভূগর্ভের জল বাঁচাও, ভূগর্ভের জল বাঁচাও। ভাবছো তোমার এলাকায় এখনো প্রচুর জলের আধার? না ভাই, হঠাৎ কালো জল উঠবে সাবমার্সাল টিউবওয়েলে, পাবে না পানীয় জল খাবার, পাবে না পানীয় জল খাবার। তোমার এলাকা হবে দিল্লি, মহারাষ্ট্র, চেন্নাই, মুম্বাই, গুরুগ্রাম, বেঙ্গালুরু, রাজস্থান। আগে থেকেই তাই জোরহাত করি, একটু হও সাবধান। জল সংরক্ষণের জন্য একটু হও সাবধান, একটু হও সাবধান। আগামী প্রজন্মের লাগি সঞ্চয় করো প্রকৃতির অমূল্য ধন। শান্ত স্নিগ্ধ ধরণী গড়ে উপহার দিয়ে যায় করে বনসৃজন, করে বনসৃজন। এখনো যদি ভাবো দেশের লাগি কিছুই করার নাই, দেশের লাগি সরকার শুধু, তবে পস্তাতে হবে একদিন। তখন পাবে না কোনো উপায়,
তখন পাবে না কোনো উপায়। দেশমাতা যে মায়ের মতো, তাকে করতে হবে খাড়া। সবুজে সবুজ ভরিয়ে তুলবো, মায়ের কোলে আমরা আছি যারা, মায়ের কোলে আমরা আছি যারা। আমি বলি ভাই, বিলাসিতা ছেড়ে আনতে হবে সেই পুরাতন দিন, সেই পুরাতন দিন। তবেই আমাদের মুখে মিলিয়ে যাওয়া হাসি আসবে ফিরে। নাচবো নাচবে আগামী প্রজন্ম, আনন্দে তাধীন দিন, আনন্দে তাধীন দিন, আনন্দে তাধীন দিন। নমস্কার বন্ধুরা, প্রকৃতিপ্রেমী এই কবিতাটি যদি আপনাদের মনে দাগ কেটে থাকে, তাহলে আপনাদের প্রিয়জনদেরকে এই কবিতাটি একটু শেয়ার করে দিয়ে আমায় উদ্বুদ্ধ করবেন, আর লাইক শেয়ার কমেন্ট করে আমার চলার পথকে এগিয়ে দেবেন। ধন্যবাদ।